भाई बैठा की शेष नहीं अब्बा जानगा भाई जानगा हमारे तो धैर्य लाइसे बसें हमारे तो धैर्य लाइसे ठीक मत एन मन हो खाल कमिरान भाई भाई की बसें कय जहिर पागला प्रथम गाइले ढुकलाबाजी ढुकाय पड़े बेसुरे बजाली ताल घुम दिया काटाली रे मन चिरकाल कय गानटा पड़े गुरु पदे आबार पड़े मार्फतेर पदे कयार पड़े आबार जहिर पागला शिष्येर गान गाइछे আমি যদি মারফতের গান গায় থেকে তো শরীয়তেরটাও গায় লাইতেন তো একটা বুদ্ধিমানের কাম করছে এটা গুরুপদে রাইখা উনি শিষ্যপাঠ একটা গান গাইলেন শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি বাড়িতে হাঁস মুরগি পালে না মায়েরা আচ্ছা কেউ কি ডাক দেয় হাঁস এই হাঁস এদিকে আয় না মায়েরা একটা প্লেটের মধ্যে কিংবা একটা বলের মধ্যে এই কি সমস্যা কি এই চাপেন আপনারা আস্তে আস্তে উঠতে উঠতে সব উঠে যাইতেছেন গা বসেন এই ইউটিউবার ভাইরা আপনাদের পিছনে অ্যাপ বসেন কই আছিল আর আইছে কই আইতে আইতে আমার কাছে আয় পড়বো ভালোবাসা একটা মুরগিকে ডাক দে তুই তুই হাঁসগুলোকে তুই তুই কইলে দেখবেন কাছে আসে এটা হইলো হাঁসের ডাক তো অনেক রকমের ডাক আছে এখন উনি বললেন শিখাইয়া দে তুই আমারে কেমন করে তরে ডাকে যদিও আমি বলি নাই যে পালাটা গুরু শিষ্য যে আমাকে গুরু মানতেই হবে আমি গুরু পাটের এই গানটা গাই নাই গুরু পাটের মনে করে আমি গানটা গাই নাই আমি গানটা বাস্তব চিত্রে একটা গান গেয়েছি আপনার হাতের ডানে আর আমার হাতের বামে যে ব্যক্তিটা বসা আছে উনি আমার জন্মদাতা আর আমার থেকে চার পাঁচ হাত ডান দিকে একটা বাচ্চা আছে ওইটার জন্মদাতা আমি উনি হইলেন আমার জন্মদাতা আমি হইলাম ওনার জন্মদাতা আস্তে আস্তে আমি হিসাবটা ক্লিয়ার করে দিই ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের একটা বাণী আছে না উনি হইলেন আমার বাবা আমি হইলাম আমার সন্তানের বাবা কথা ঠিক আমার বাবার কাছে আমি তার সন্তান কিন্তু আমার যে সন্তানটা এখানে বসে আমি আমার সন্তানের কাছে তো আমি তার বাবা তাহলে আমি বাবা আমি সন্তান ছেলে প্রত্যেকটা মানুষের মধ্যে কয়েকটা আত্মা আছে এর মধ্যে আপনি গুরু আপনি শিষ্য জালাল খার গান আছে আমার আমার কে কয় কারে ভাবতে গেল চিরকাল আমি আদি আমি অন্ত আমার নামটি রূপ জামাল কথা ক্লিয়ার তার মানে আপনি আমার শিষ্য না আপনি আমার বড় বোন আপনি বাংলাদেশের একজন সুনামধন্য শিল্পী আপনার গানের বয়স ২৪ বছর আর আমার মায়ের পেট থেকে বের হইছে আমার ২৪ বছর তো আপনার লোকে কেমনি কি হ্যাঁ তাই আজকে সারা ছাড়ি নাই যদিও বয়সে ছোট ছাড়মো না কি কা ছাড়া যাইব সম্ভব না হ্যাঁ ছাড় দেওয়া হবে শিষ্যপদের গান গাইলাম ঘরের মালিক রে খোদায় ভিখারি মরলে কলঙ্কতর
এই দেশের বাদশার কাছে আমি তার প্রজা, কিন্তু ওই রাজা ও তার গোলাম, আমি জহির পাগলা যার গোলাম। কথা ঠিক, রাজা যার গোলাম আমিও তার, আপনিও আল্লাহর বান্দা আমিও আল্লাহ বান্দা, আপনারও একজন গুরু আছে আমারও একজন গুরু আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে গান গাইলেন দামি গান, এই গান গাওয়ার কালীন দেখলাম অনেকেই উঠা যায়, আসলে কিছুই করার নাই, কারণ সব গান সবার মাথায় ঢুকে না। যে গানটা গাইলেন মনমোহন সাধুর গান, এমন পাঁচটা গানের ওজন যদি এক রাত্রে দেওয়া হয় আর বাকি গানের কোনো দরকার নাই, কিন্তু কে শুনে কার গান? আমি একটা গান গাই, আমার গানটা একটু শুনেন। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা তোর সন্ধ্যা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া, মায়ার জালে বান্ধা। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা চেতন গুরুর সঙ্গ ধরো, তোমার মনের সাথে মনকে গড়ো, চেতন গুরুর সঙ্গ ধরো, মনের সাথে মনকে গড়ো, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা, নিজের কাজ নিজে করো, করুক লোকে সেজু কাকা, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা এই দুনিয়া,
মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে আমাদের জীবনটা কেমন জানেন, বাস্তব চিত্র বলি। মাঝে মাঝে দেখবেন মানুষে অটোরিকশায় উঠে না, সিএনজিতে উঠে আগে যাইব কি? অটো তো আস্তে আস্তে চলে, সিএনজি একটু জোরে চলে, মোটর সাইকেল আরেকটু জোরে চলে। তো সিএনজিতে মাঝে মাঝে দেখবেন যদি গ্যাস না থাকে ওই অটোর পিছে বাইন দেয় টাইনা লিয়ে গ্যাস পাম্পে লইয়া যায় কি? সিএনজিতে যদি গ্যাস না থাকে মাঝে মাঝে দেখা যায় এক সিএনজির পিছনে আরেক সিএনজি, আর যদি সিএনজি না পায় এক অটোওয়ালার কয় ভাই তুই খারো তোরটার পিছনে আমারটা বান বাইন্দে আমারে কোনো রকম বাইক পাম্পের ভিতরে নিয়ে দে। বিপদে পড়লে অটোরও কোনো তুলনা, মোটরসাইকেল ওয়ালা ভাইরা অনেক গতিতে যায়, আসতে অনেক গতিতে যায়, মোটরসাইকেল চালানোর ওনার রাস্তাটা পরিষ্কার চাই বেশি, ক্লিয়ার হইলে বাড়ে বেশি, দৌড়ে বেশি। মাঝে মাঝে দু একটা অটোমোটো ঝামেলা করলে অটোর জ্বালায় তো গাড়ি চালাই তারি না, রাস্তায় যখন দেখে যে তেল নাই তো আবার অটোর পিছনে তুইল পাম্প পর্যন্ত লইয়া যায়। এটা হইলো বাস্তব চিত্র কি? আগের হাল যে হালে যায় পিছনের হাল ভাবেই যায়। আমাদের এই গানের আসরে অনেক রকমের শ্রোতা আছে। আমি আমার বোনকে বলবো কারো কথায় মন খারাপ করার মতো শিল্পী অন্তত পক্ষে আপনি না। আর গান যারা গায় এরা কত কথা শুনতে হয়, শুনেই শিল্পী হয় কি? গান করাকালীন কতজন কত কথা বলবে, কিন্তু আপনি একজন জাত শিল্পী, আপনি তো কারো কথায় মন নষ্ট করার শিল্পী না। নিশ্চয়ই আপনার আসরকে আপনি যেভাবে সন্তুষ্ট করবেন ওই দায়িত্বটা আপনার। মানুষ আপনার সব গান নিবে না, সব গান পছন্দ করবে না। আমার মানুষ সবাই গানে আসে কিন্তু সবাই গান নিতে আসে না, কেউ দেখতে আসে, কেউ শুনতে আসে, কেউ বুঝতে আসে। যে দেখে সে তো দেখতাছে, যে যে শোনার সে শুনতাছে, আর যে বুঝার তারা কিন্তু বুঝতেছে, ঠিক না? আপনি আপনার মতো গান করে যান। চেতন গুরুর সঙ্গ করো, মনের সাথে মনকে গড়ো, চেতন গুরুর সঙ্গ করো, মনের সাথে মনকে গড়ো, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা। আগে পারের রাস্তা খুঁজো, সজ ফকির দিন থাকিতে গুরু ভজ, আগে পারের রাস্তা খুঁজো, দিন থাকিতে গুরু ভজ, জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকতে হও আন্ধা, জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকিতে আন্ধা, জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকতে হও আন্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা, আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা। যে করেছে মায়া সাধন,
পুরুষ রতন যে করেছে যে করেছে মায়া সাধন সেই তো হবে পুরুষ রতন রশিদুদ্দিন ভোলের মন মরণ নাই সে জিন্দা রশিদুদ্দিন ভোলের মন মরণ নাই সে জিন্দা রশিদুদ্দিন ভোলের মন মরণ নাই সে জিন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে বান্ধা।